আজকের বিষয় মানুষের দুরকম স্বভাব। বাইবেল পাঠ করছি রোমিও ৭ অধ্যায় ১৪ থেকে ২৫ পদ পর্যন্ত। উপরে লেখা আছে মানুষের দুরকম স্বভাব। আমরা জানি আইন কানুন আত্মিক, কিন্তু আমি পাপ স্বভাবের অধীন বলে পাপের দাস হয়েছি। আমি যে কি করি তা আমি নিজেই বুঝি না, কারণ আমি যা করতে চাই তা করি না, বরং যা ঘৃণা করি তাই করি। যা চাই না তাই যখন আমি করি, তখন আমি এটাই স্বীকার করি যে আইন কানুন ভালো। তাহলে দেখা যায় আমি নিজেই এই সব করছি না, কিন্তু আমার মধ্যে যে পাপ বাস করে সেই আমাকে দিয়ে তা করাচ্ছে। আমি জানি আমার মধ্যে, অর্থাৎ আমার পাপ স্বভাবের মধ্যে ভালো বলে কিছু নেই। যা সত্যিই ভালো তা করবার আমার ইচ্ছে আছে, কিন্তু শক্তি নেই। যেসব ভালো কাজ আমি করতে চাই তা করি না, বরং তার বদলে যা চাই না সেই সব মন্দ কাজই আমি করতে থাকি। যা করতে চাই না তাই যখন আমি করি, তখন আসলে আমি নিজে তা করি না, বরং আমার মধ্যে যে পাপ বাস করে সেই আমাকে দিয়ে তা করাচ্ছে। তাহলে আমি নিজের মধ্যে একটা নিয়মকে কাজ করতে দেখতে পাচ্ছি। সেই নিয়মটা হলো, এই যা ভালো তা যখন আমি করতে চাই, তখন মন্দ সব সময় আমার মধ্যে উপস্থিত থাকে। আমার অন্তর ঈশ্বরের আইন কানুনে আনন্দিত হয়, তবুও আমি দেখতে পাচ্ছি যে একটা অন্য রকমের নিয়ম আমার দেহের মধ্যে কাজ করছে। যা ভালো আমার মন তা ভালো বলেই গ্রহণ করে, কিন্তু এই অন্য নিয়মটি আমার মনের বিরুদ্ধে যুদ্ধ করছে এবং আমাকে বন্দী করে রাখছে। আমার মধ্যে যে পাপ আছে এই নিয়মটা তারই। কি হতভাগা মানুষ আমি! আমার মধ্যে এই যে পাপ স্বভাব যা মৃত্যু আনে, তার হাত থেকে কে আমাকে রক্ষা করবে? আমাদের প্রভু যীশু খ্রিস্টের মধ্য দিয়ে আমি ঈশ্বরকে ধন্যবাদ দিই যে তিনি আমাকে রক্ষা করেছেন। তাহলে দেখা যায় যে মনের দিক থেকে আমি ঈশ্বরের আইন কানুনের দাস, কিন্তু পাপ স্বভাবের দিক থেকে আমি পাপের নিয়মের দাস। আমেন। একটি ছোট গল্প। গল্পের শিরোনাম, মৃত বুনো হাঁস ডানা ঝাপটাতে পারে না। অনেক বছর আগে একজন ধনী লোক তার স্যাম নামের চাকরটিকে সাথে নিয়ে হাঁস শিকারে গেলেন। তারা একটি ঘোড়া ও 2 চাকার গাড়ি নিলেন। পথের মধ্যে হঠাৎ একটি চাকার হুক খুলে গেলে স্যাম তখন সেই হুক হাতুড়ি দিয়ে লাগানোর সময় তার আঙুলে আঘাত পেল। প্রচণ্ড ব্যথায় সে চিৎকার করে কিছু খারাপ কথা বলল। তৎক্ষণাৎ আবার সে হাঁটু গেড়ে ক্ষমা চেয়ে প্রার্থনা করে ঈশ্বরকে বলল, প্রভু, মাঝে মাঝে খ্রিস্টিয়ান জীবনযাপন করা খুবই কষ্টকর। তার মনিব বললেন, আমি জানি তুমি খ্রিস্টান, কিন্তু তুমি আমাকে বলো, কেন তুমি এত কষ্ট স্বীকার করছো? আমি ঈশ্বরকেই বিশ্বাস করি না, তাই তোমার মতো কষ্ট আমার নেই। স্যাম নীরব ছিল। ঠিক সেই সময় 2টো বুনো হাঁস তাদের মাথার উপর দিয়ে উড়ে যাচ্ছিল। তখন সেই শিকারী তার বন্দুক উঁচিয়ে 2টো গুলি ছুড়লেন এবং চিৎকার করে তার চাকরকে বললেন, মৃত হাঁসকে বাদ দিয়ে যেটা আঘাত পেয়েছে সেই হাঁসটিকে নিয়ে এসো। যে হাঁসটি আঘাত পেয়ে ডানা ঝাপটাচ্ছিল সেই হাঁসটিকে আনতে আনতে স্যাম বলল, হুজুর, আমি আমার উত্তর পেয়েছি। একটু আগে আপনি আমার ধর্ম সম্পর্কে ঠাট্টা করেছিলেন, কারণ আমার জীবনে সমস্যা ছিল। তাই আহত হাঁসটির মতো শয়তানের হাত থেকে মুক্তির জন্য আমি লড়াই করছি। কিন্তু হুজুর, আপনি মৃত হাঁসটির মতো। রোমিও 7 অধ্যায় 15 পদে লেখা আছে, আমি যে কি করি তা আমি নিজেই বুঝি না, কারণ আমি যা করতে চাই তা করি না, বরং যা ঘৃণা করি তাই করি। জাগতিক জীবনে ঠিক এরকম চিত্র প্রেরিত পৌলের জীবনেও দেখা যায়। রোমিও 7 অধ্যায়ে 14 থেকে 25 পদে সেসবই লেখা রয়েছে।
ভালো খ্রিস্টান হিসেবে বাস করতে হলে যেসব সমস্যা আসে তার দ্বারা প্রমাণিত হয় যে ঈশ্বর আমাদের জীবনে কাজ করছেন। বুনো হাঁসটির ডানা ঝাপটানো প্রমাণ করে যে তার জীবন আছে। যেসব লোকেরা ভালো কাজ করতে চায় না এবং যারা তাদের আধ্যাত্মিক জীবন সম্বন্ধে উদাসীন, তারা আত্মিকভাবে মৃত। তাই বিশ্বাসী বন্ধু, লড়াই করতে থাকুন। ঈশ্বর আপনাকে লড়াই চালাতে শক্তি দেবেন এবং ব্যর্থতার জন্য ক্ষমা করবেন। আমেন। সকলকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।